নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আদা রসুন ছাড়া একটা রেসিপি, চিকেনের রেসিপি করে দেখাবো। খুব খুব ভালো হয়েছিল খেতে, আর রং মানে দেখতেও ভীষণ ভালো হয়েছিল। তোমরা এটা বাড়িতে অবশ্যই করে করো বন্ধুরা, আর আমাকে কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা, কী কী নিয়েছি চলো দেখে নিই আমরা। দেখো, এইখানে আমি প্রথমে নিয়েছি জয়িত্রী স্টার এনিস নিয়েছি, গোটা জিরে নিয়েছিলাম, আর লবঙ্গ দুটো নিয়েছিলাম, বড় এলাচ নিয়েছিলাম, আর ছটা আটটা মতন গোলমরিচ নিয়েছিলাম। ব্যাস এই কটা নিয়ে আমি একটুখানি ড্রাই রোস্ট করে নিয়েছি, নিয়ে আমি এটা গ্রাইন্ড করে নিয়েছিলাম একদম যেরকম ভাজা মশলা হয় ঠিক সেই মতো। বন্ধুরা, পেঁয়াজ রসুন ছাড়া তো চিকেন হয় না, তো দেখি যদি করা যায়, দেখা যাক কি হয়, কেমন হয় খেতে। কিন্তু খুব খুব ভালো হয়েছিল খেতে। আর দেখো, একটু যখন ভাজা মশলা গুঁড়ো করতে হবে, তখন একটু নুন দিয়ে দিলে খুব তাড়াতাড়ি এটা একদম সুন্দরভাবে পাউডার ফর্মে চলে আসে। নুনটা দিলে ভালো হয় আর কি গ্রাইন্ড করতে। দেখো, একদম এরকম বেশ ভালো মতনই আমার এটা গ্রাইন্ড হয়ে গেছে। আচ্ছা, এখানে আমি নিয়েছি টক দই। আর দেখো, এখানে 1 চামচ করে সব দিয়েছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, আর একটু দিয়েছি রোজ ওয়াটার, খাবারের রোজ ওয়াটার, সেইটা দিয়েছি। একটু দিতে এর ফ্লেভারটা অন্যরকম হয়ে যাবে, তাই জন্য দিয়েছিলাম। দিয়ে খুব ভালো করে এটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আর একটু জলও দিয়েছিলাম, ঘন ঘন হয়ে যাচ্ছিল সেই মতো। ঠিক এইরকম ভাবে ভালো করে এটাকে ফেটিয়ে নিয়ে একটুখানি রেখে দিতে হবে, তাতে করে মশলাটাও ফুলে উঠবে, আর রঙটাও ভালো আসবে। আর কড়াইতে দেখো, এখানে আমি তেল নিয়ে নিয়েছি, সাদা তেল, সেখানে কুচি কুচি করে পেঁয়াজ কেটেছি, সেটা দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কিন্তু একদম বাদামি রং করে ভেজে নিতে হবে। দেখো, এই দেখো রঙও হয়ে যাবে। যদি দেখো ভাজতে একটু সময় লাগছে, তাহলে হাফ চামচেরও কম একটু চিনি দিতেই পারো। আর দেখো, এখানে টমেটো নিয়েছিলাম দুটো, বেশ মাঝারি সাইজের, ছোট ছোট সাইজই ছিল, দুটো নিয়েছিলাম। বেশ ওটাও একটু কুচি কুচি করে নিয়েছিলাম, যাতে করে তাড়াতাড়ি আর কি গলে যায় আর কি। আর এই যে মশলাটা, দই, ধনে, জিরে গুঁড়ো সব দিয়ে মেখে রেখেছিলাম, ম্যারিনেট করে রেখেছিলাম, সেটার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে একটু বেশ ভালো করে 1-2 মিনিট মতন একটু কষে নেবো, কারণ কি না কষলে একটু কাঁচা কাঁচা গন্ধ ছাড়বে। ঠিক এইরকমভাবে কষে নিলাম। 2 মিনিট কষে নেওয়ার পর আমি ভাজা যে মশলাটা গ্রাইন্ড করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম। দিয়েও একটু ভালো করে কষে নিলাম, কিছুক্ষণ, বেশিক্ষণ লাগবে না। তো এই মতন কষে নিতে হবে। আর তারপরে দিলাম একটু জল, নাহলে তলাটা তো বসে যাচ্ছিলো। এইবার এরকমভাবে জলটা দেওয়ার পরেও একটুখানি বেশ গ্যাসটা জোরে করে দিয়েছিলাম, বেশ টকবক করে ফুটে উঠলো। তারপরে কি করেছিলাম, একটু চাপা দিয়ে দিয়েছিলাম। তো একটু এই মতন করলে এর স্বাদটা কিন্তু অন্যভাবে পাওয়া যাবে চিকেনের সাথে। দেখো, এই 1-2 মিনিট মতন, বেশিক্ষণ না, একটু চাপা দিয়ে দিতে হবে, তাহলে টমেটোগুলো, মশলাগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর দেখো, এখানে নুন দিয়ে দিলাম স্বাদ মতন, দিয়েও একটুখানি নাড়াচাড়া ওটাকে তুলে নিয়ে একটু কষে নিলাম আর কি আরও একবার, যাতে করে জলটাও একটু গ্যাসের ফ্লেম জোরেই করে দিয়েছিলাম। এরপরে দিয়েছিলাম কারি পাতাটা কী করেছিলাম যেন, শুকনো ভালো করে নিয়ে এসে ধুয়ে টুয়ে বেশ কদিন আগে আমি এমনি ঘরের ভেতরেই, রোদ্দুরে না, শুকিয়ে নিয়েছিলাম, তাতে করে না চট করে দেওয়া যায়। অনেক সময় শুকিয়ে যায়, অসুবিধা হয়। এটা কিন্তু কারি পাতা দিয়ে দারুণ স্বাদ আসে, তোমরা এটা বাড়িতে করে দেখো। আর চিকেন নিয়েছিলাম 500 গ্রাম মতন, বোনলেস কিন্তু, হ্যাঁ, তোমরা উইথ বোনও দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আমি এটা এইভাবে করেছি আর কি। তো দেখো, এই মতন চিকেনটা দিয়ে বেশ ভালো করে কষে নিয়েছিলাম আরও একবার। একটুখানি কষে নিলে কি হয়, 1-2 মিনিট, বেশিক্ষণ আছে। দেখো, এখানে পরিমাণ মতন 2 কাপ মতন জল দিলাম, যাতে করে মাংসটা সিদ্ধ হয়ে যায়। তো 2 কাপ মতন জল, কারণ মাংসটা কিন্তু জল হবে না, বেশ থকথক হবে, পরোটা বা রুটি দিয়ে খাওয়ার মতন কিন্তু এটা, হ্যাঁ, ওই রকম টাইপেরই করতে চেয়েছি আমি। রেসিপিটা হয়েও ছিল তাই। তো 1 চামচ মতন একটু চিনি দিলাম আমি। তোমরা যদি মনে করো চিনি দেবে না, স্কিপ করতে পারো। তারপরেও চাপা দিয়ে দিয়েছিলাম মাংসটাকে সেদ্ধ করার জন্য, মোটামুটি 25 থেকে 30 মিনিটের মধ্যেই হয়ে যাবে। তারপরে চাপাটা খুলে দিয়েছিলাম কাঁচা লঙ্কা গোটা কিন্তু, হ্যাঁ, যদি বাড়িতে বাচ্চারা থাকে তাহলে গোটাই দিও। আমার বাড়িতে বাচ্চা আছে, সেই জন্য আমি গোটাই দিয়েছি। আর যদি মনে করো বাচ্চা সেরকম খেতে পারবে ঝাল, তাহলে কাঁচা লঙ্কা বলে একটু মুখটা চিড়ে দিয়ে দিও।
দারুণ লাগবে। আর দেখো বন্ধুরা, এখানে দিলাম হাফ চামচ ঘি। বাঙালি ঘি না হলে হবে বলো, তাই জন্য দিলাম ঘি। তো তারপরে এটা সার্ভ করলাম, ব্যাস যেই জলটা মরে যাবে সার্ভ করে দাও। রুটি পরোটার সাথে অসাধারণ লাগবে। আমার তো জিভে এখনই জল এসে যাচ্ছে, আমি খেয়েওছি, দারুণ হয়েছে। তো তোমরা এটা বাড়িতে করো আর আমাকে কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা কেমন লাগলো। আর যদি খুব খুব ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করতে ভুলো না কিন্তু। আসছি আবারও একটা নতুন কন্টেন্ট নিয়ে, আজকের মতন এইটুকু। থ্যাংক ইউ ফ্রেন্ডস।